ধরার মাছ কি বেশি থাকে জলদি মারা হয়েছে নাকি ও আগে কই মন নিছি অল্প এদিক তো বাস লাগবে না খালি হাসি বাইরে থাকতে আমাদের টান অনুযায়ী নিউডে নামা এদিকে বাসা একটা কেটে দাও যদি বাস্তা চুরির মধ্যে ধরা করে পরে এটার মধ্যে সব বালা মাছ আমি দি বালতি বাইতে আর নেই বালতি আলাদা না আলাদা না দি অনুন কি দিব পরে লাগছে বুঝবা কি রাগা হতার করে বিশাল এমন খাবার খা আবার বালতি বলতে বালতি লাগা আর কানু জওয়ানা গুজরাট তো পানি নিচে তা কন্যান গেলে গা পরে গুজরাট বাইরে বুবন হলো এই পর্যন্ত এইছিলা মোটামুটি শুরু দেখা যায় আবার শুধু চিনে যাবা যে সাইজ দেখা যায় ওটা চিনে 20টা তো জন লাগবে ইসকা 20টা জন লাগবে 20টা জায়গা আলটো খালি এই যে সাইজ এন্টি রাখলি না হ্যাঁ ওটা দিলে তো 20টা যাবে মাছ আজকে 20 যাবে 20টা মাছ যাবো সমস্যা কি দাগ ইন্দে কোন সমস্যা নেই কোন দিকে পাবো আমরা কিছু খোয়ালো ছিলাম মরবে না ওর কই কেজি 20 কেজি লাগবে 5000 মিটার মাছ আছে না 20 কেজি মাছ খোয়া যদি 20 কেজি মাছ বাইরে 5000 টাকা থাকতে হবে এখন একদম সাইজ আছে সাইজ আছে 6000 করে নিতে কি করবা এর উপরে নতে ওই যে সামোসারি
এটা দিতেই তো এই জন্য করেন